feel like I'm losing my mind. এবার পুরান ঢাকা কাপাতে চলে এসেছে ডেক্সটার ফ্রম টেক্সাস ইউএসএ। এই গরুটি ইউএসএ থেকে ইম্পোর্ট করা হয়েছে, আর এই গরুটা 2023 কোরবানিদের জন্য বিক্রি হয়ে গিয়েছে। এটি যাবে পুরান ঢাকার ওয়ারিতে। পিছের পা দুটা নিচে, সামনের পা দুটা দাঁড়া করে বসে আছে। Dexter from Texas. Shahiwal, সামনেটা কুকরা চুল। এটা কই মনে নিব? হ্যাঁ হ্যাঁ, ওজন তো আছেই, বড় গরুর মতো নেই কিন্তু। আরো বেশি ওটা শর্ট কিন্তু হ্যাঁ, লাম্বাও আর মাংস ভরপুর। তোমার লেগে মিয়া জিনিসটা লেগে পারলাম না, মিয়া মানুষটা বেকার উঠবো উঠবো। এটা দ্বারা এক মাত্র আনছে তো করেন, প্রদর্শনী করেন 15 লাখ।